এবার হচ্ছে 3 নম্বর স্টেপে আমি বলে নিয়েছিলাম যে আমি যেহেতু এখানে লিঙ্ক করে দিয়েছি, আপনারা যখন এখানে স্টার্ট টাইপিংয়ে ক্লিক করবেন সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে চলে যাবেন। আচ্ছা, এখানেও দেখুন, এখানে প্রথমে হোম আছে, টাইপিং লিসেন আছে এবং টাইপিং টেস্ট। আমি গেলাম হচ্ছে টাইপিং টেস্টে, যেহেতু আমি টাইপিং টেস্ট দিতে চাই। নিচে যখন চলে এসেছে, নিচে এখানে অপশনটা চলে এসেছে যে আপনি 1 মিনিট, 3 মিনিট নাকি 5 মিনিট টেস্ট দিবেন। আমি হচ্ছে 1 মিনিটের দিব, ইজ টু টেক 1 মিনিট টেস্ট। আচ্ছা, এরপর এখানে চলে এসেছে যে কয়েকটা অপশন আছে। এখানে হচ্ছে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, কোন গ্রেড বা কোন লেভেলের জন্য আপনি ওখানে দেবেন। আমি দিলাম হচ্ছে গ্রেড 1। গ্রেড 1 দিলে আমার এখানে চলে এসেছে যে অপশনটা, যে আপনি ফার্স্ট গ্রেডের জন্য 1 মিনিট টাইপিং টেস্টের জন্য দিচ্ছেন। এবার এখানে অনেকগুলো অপশন আছে, যে 2 লেটার, 3 লেটার, 5 ওয়ার্ড, এরকম করে অনেকগুলো নাম্বার, ওয়ার্ড শুধু নাম্বার দিয়ে আসবে, এরকম অনেকগুলো অপশন আছে, যেখান থেকে কিন্তু আপনি আপনার মতো করে সেটাকে একটু কাস্টমাইজ করে নেওয়া যায় যে আপনি কোন ধরনের টেক্সট চাচ্ছেন। যেমন ইকোনমিক্স ওয়ার্ড, হেলথ ওয়ার্ড, ম্যাথ ওয়ার্ড, মানে আমি এজ আ হিস্টোরি ওয়ার্ড, সায়েন্স ওয়ার্ড, অনেক কিছু আছে না যে আমরা ওই ওয়ার্ডগুলো নিয়মিত লিখে থাকি। যাই হোক, আমরা এখানে, আমি এখানে 2 ওয়ার্ডের এটাই দিলাম। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসলো, যেখানে 2টা করে ওয়ার্ড চলে আসতেছে। এখন আমি যদি এখান থেকে টাইপ শুরু করি, এই যে টাইপিং টেস্ট ফিনিশ হয়ে গেছে, কতগুলো ওয়ার্ড লিখেছি। এখানে হচ্ছে ডাব্লিউপিএম যেটা এসেছে, এখানে আপনার লগ ইন করতে হবে, রেজিস্টার করতে হবে, অথবা প্রিন্ট অ্যাজ এ গেস্ট, আপনি গেস্ট হিসেবেও এই ওয়েবসাইটটাতে সুবিধা আছে, যেখান থেকে আপনি গেস্ট হিসেবেও প্রিন্ট করে নিতে পারবেন। এখানে দেখুন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমের অপশনটা চলে এসেছে। এখানে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা দিবেন, এখানে যদি প্রিন্ট দেন তাহলে হচ্ছে আপনার এখান থেকে সার্টিফিকেটটা চলে আসবে। এই যে পিডিএফ কপি চলে এসেছে, এখান থেকে জাস্ট ডাউনলোড করলেই ডাউনলোড হয়ে যাবে। এই যে এখান থেকে ডাউনলোডের অপশন আছে, এখান থেকে ডাউনলোড করলে আপনারা এখান থেকে চলে আসতে পারবেন। তো এটা ছিল হচ্ছে 3 নম্বর পার্ট। 3 নম্বর পার্টে দেখলেন যে 3টা ওয়েবসাইট থেকে কীভাবে 3টা সার্টিফিকেট আপনি কালেক্ট করতে পারতেছেন।